আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমাদের একজন স্টুডেন্ট নিয়ে। বিগত দিনে আমাদের অনেক স্টুডেন্ট নিয়ে আপনাদের যে আপলোড করেছি, তো আজকেও আমাদের যে স্টুডেন্ট যার সাথে আমরা পরিচিত হব বা সে আমাদের এখানে কিভাবে আসলো, কিভাবে কাজ শিখলো এবং কি কাজ শিখলো এবং এই পর্যন্ত কাজ শেখার পর সে আদৌ বাস্তবতায় সে আজও জব করতে পারবে কিনা তার মুখ থেকে আমরা আজকে শুনবো। এরপরও সবচেয়ে বড় বিষয় যেটা, যে আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, লাইক করবেন, আমি যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করতে পারি। তো আজকে আমাদের স্টুডেন্টের সাথে আমরা পরিচয় হব। তোমার পরিচয়টা আমরা একটু জানতে চাচ্ছি, বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাইয়েরা আমার এই লাইভটি দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম রাজু আহমেদ, আমার বাসা যশোর জেলার শার্শা থানায়। আমি মূলত অনলাইনের মাধ্যমে অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যোগাযোগ হয়। সেখান থেকে যোগাযোগ করার পরে আমি উত্তর বাড্ডা স্বাধীনতা সরণিতে আসার পরে এখানে ট্রেনিং সেন্টারে আমি প্রশিক্ষণ নিয়েছি। আমি মূলত ইতালিতে যাওয়ার জন্য এখানে জব প্রশিক্ষণ নিয়েছি। আর এখানকার স্যার আছে, মাহবুব স্যার আছে, মনির স্যার আছে। এনারা আমাকে প্র্যাকটিক্যালি থিওরিক্যালি সব কিছুতেই আমার হেল্প করছে। আর মানে আমি সাজেস্ট করব যে তারা কিন্তু থিওরিক্যালি সব কিছুই শেখাবে, কিন্তু আপনাদেরও কিন্তু উচিত যে আপনাদের কাজটা বুঝে নিয়ে ঠিকঠাকভাবে কাজটা করা, ঠিক আছে? এটাই আমার কথা। আর আমি মূলত 1G কাজ করছি, 2G কাজ করছি, 3G কাজ করছি। আমার কোর্সটা ছিল 2 মাসের। আমি 26টা জব পেয়েছি, 26টা জবের সবগুলো কমপ্লিট করে আজকের শেষ জবটা মারছি। এখন আমি আজকের মারব 3G পজিশনের ভার্টিক্যাল FCAW ফ্লাক্স কোড আর ওয়েল্ডিং। তার মানে আমরা যে জবগুলো তোমাকে এই পর্যন্ত আমাদের এখানে আসার পরে আমরা তো যাই হোক আমরা থিওরিক্যাল প্র্যাকটিক্যাল মোটামুটি আমরা সবই চেষ্টা করছি যে তোমার ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, তো তুমি যদি তোমার তো আশা করা যায় কিছুদিনের মধ্যেই ইটালিতে চলে যাবা। হ্যাঁ, তো আশা করি আমার মনে হয় যে তুমি খুব ভালো জব মেরেছো, আলহামদুলিল্লাহ। স্যার, সব কিছু মিলিয়ে আজকে যে জবটা মারবে সেটা হলো কি 3G ভার্টিক্যাল পজিশন। 3G ভার্টিক্যাল পজিশন। জি স্যার। 3G সিঙ্গেল বি বার জয়েন্ট। সিঙ্গেল বি বার জয়েন্ট। আমাদের যে সিঙ্গেল বি বার জয়েন্ট আমরা ভার্টিক্যাল পজিশনে আজকে ওয়েল্ড করবো, তাই না? তো এর মধ্যে যে আমরা যে রোড পাস, হট পাস, ফিল আপ পাস, ক্যাপিং পাস করবো, আমাদের আসলে যে ভোল্টেজগুলো আমরা ভোল্টেজগুলো কীভাবে ডিস্ট্রিবিউশন করবো, যেমন আমরা রোড মারবো যে আমরা কত ভোল্টেজ এবং কত এম্পিয়ার ব্যবহার করবো। 20 বাই স্যার 100, মানে 20 ভোল্টেজ আর হলো 120 এম্পিয়ার আমরা ইউজ করব রোডের জন্য। আর হট পাস মারার জন্য আমরা আমরা 20 বাই 130 মারব। আচ্ছা, দেখ সব কিছু মিলিয়ে তুমি রোড, হট, ফিল আপ, ক্যাপিং আমাদের কাছকে দেখাবে। আমরা যদিও তোমার যে ভিডিওটা আমরা আপলোড করব, আমরা চাই যে আমাদের সকল যারা ওয়েল্ডিং সেকশন সম্পর্কে অবগত নাই বা যারা আছেন সকলের কাছেই অনুরোধ থাকবে আমাদের ভিডিওর সাথে থাকবেন। এবং আমাদের ট্রেনিং সেন্টারে আমরা চেষ্টা করি যে এক একটা ওয়েল্ডারকে আমাদের যে রিমিটেন্স যোদ্ধা বলি আমরা চেষ্টা করি কিন্তু একজন ভালো কারিগর তৈরি করলেই সে একজন রিমিটেন্স যোদ্ধা হবে। হ্যাঁ, যদি ভালো কাজ করতে না পারে তাহলে সে এই ঘুরি মুড়ি আবার কী হবে, সে ওই দেশে গিয়েও লেবার চাকরি করতে হবে। হ্যাঁ, লেবারই করতে হবে। এই জন্যেই আমরা চেষ্টা করি যে এখান থেকে ভালো একজন কারিগর, দক্ষ কারিগর তৈরি করে যদি আমরা বাইরে পাঠাতে পারি, এটা আমাদের জন্য অ্যাপ্রিসিয়েট, আমাদের দেশের জন্য অ্যাপ্রিসিয়েট। তো যাই হোক বন্ধুরা, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা চেষ্টা করব যে আমাদের যত স্টুডেন্ট আমাদের ট্রেনিং সেন্টারে আসে আমরা তাদেরকে ভালোভাবে গাইডলাইন্স দিয়ে থিওরিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল দিয়ে আমরা একটা ভালো দক্ষ ওয়েল্ডার বানানোর চেষ্টা করব। তো আজকে আমরা তার ওয়েল্ডিংটা দেখবো, আমাদের ভিডিওর সাথে থাকবেন। পরে স্টার্ট